Welcome to my channel. আকন্দ এক প্রকারের ঔষধি গাছ। এর বৈজ্ঞানিক নাম ক্যালোট্রপিস গিগান্টিয়া। গাছটির বিষাক্ত অংশ হলো পাতা ও গাছের কষ। কষ ভীষণ রেচক, গর্ভপাতক, শিশু হন্তারক। পাতা মানুষ হন্তারক বিষ। উদ্ভিদটি সচরাচর চাষ না করা হলেও এর কিন্তু অনেক ভেষজ গুণ রয়েছে। তবে চলুন জেনে নেওয়া যাক আকন্দ গাছের কিছু গুণাবলী। আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেক দিলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়। আকন্দ ফোলা রোগে বিশেষ উপকারী। ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে উপকার পাওয়া যায়। আকন্দের শিকড়ের ছাল প্রথমে গুঁড়া করে আকন্দের আঠায় ভিজিয়ে রেখে পরে শুকিয়ে নিতে হবে। এরপর তা চুরুট বানিয়ে ধূমপান করলে শ্বাসকষ্ট ভালো হয়। আকন্দ পাতার সোজা দিক ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেক দিলে উপকার পাওয়া যায়। হাঁপানি রোগের মহৌষধ আকন্দ পাতা। 14টি আকন্দ ফুলের মাঝখানে চৌকো অংশটি নিতে হবে। তার সঙ্গে 21টি গোলমরিচ দিয়ে একসঙ্গে বেটে 21টি বড়ি বানাতে হবে। প্রতিদিন সকালে পানি দিয়ে একটি বড়ি খেলে হাঁপানি রোগের উপশম হয়। এই ওষুধ খাওয়ার সময় পথ্য হিসেবে শুধু দুধ ভাত খেতে হয়। এতে শ্বাসকষ্ট কেটে যায়। বিছে কামড়ালে জ্বালা পোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করলে উপশম হয়। শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটিতে আকন্দ পাতা সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হয়। এতে পুজ হয় না। 2 গ্রাম পরিমাণ শুকনো আকন্দ মূল গুঁড়া করে খেলে ক্ষুধা বৃদ্ধি পায়। আকন্দের কষ তুলায় ভিজিয়ে দাঁতে লাগালে দাঁত ব্যথা দূর হয়। পা মচকে গেলে প্রচণ্ড ব্যথায় এই আকন্দ পাতা দিয়ে গরম সেক দিলে ব্যথা উপশম হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Please subscribe my channel to get more videos. সবাইকে ধন্যবাদ।